সন্তান ছিল না বলে আমি কাশেমকে পুত্র স্নেহে লালন পালন করেছি। এটাও তোমার চোখে সইল না খোদা, তাকেও তুমি বন্ধ করে দিলে। তোমার কাছে এমন কি পাপ করেছিলাম যে তুমি আমাকে এত বড় শাস্তি দিলে খোদা? হে যে আমি আর সহ্য করতে পারছি না খোদা, সহ্য করতে পারছি না। আশা, এখনো তো ওরা আসছে না। এই যে আমি কিছুই বুঝতে পারছি না আশা, আমি তো কিছুই বুঝতে পারছি না। ও জ্বালা যে আমি আর সহ্য করতে পারছি না। বালা স্বামী, তুমি আমাকে কোথায় নিয়ে এলে বালা? আমি যে আর কিছুই বুঝতে পারছি না। খোদা, তুমি আমাকে মৃত্যু দাও। খোদা, তুমি আমাকে মৃত্যু দাও। স্বামী, স্বামী গো, তুমি আর কেঁদো না। তোমার দুঃখ যে আমি আর সইতে পারছি না। আব্বা, আপনারা সবাই বসুন। ওই মেহেরবানি খোদার কাছে মোনাজাত করে খোদাকে ডাকবো, দেখি আমার স্বামীর চোখের জ্বালা কিছু কমে কিনা। আকাশে জাগে কত যে আলো, আকাশে জাগে কত যে
তুমি আমার স্বামীর চোখ ভালো করে দাও। আমার স্বামীর দুঃখ যে আমি আর সইতে পারছি না খোদা, আমি যে আর সইতে পারছি না। স্বামী আমার, আমার বাবা মা কোথায়? বাবা মাগো, তোমরা আমার কাছে এসো। আমার দাবি তো পানি শীতল করে দাও বাবা। আমি তোমার কাছেই আছি বাবা। আয় বাবা, তুই আমার বুকে আয় বাবা। আমার বুকের জ্বলন্ত আগুন আমি শীতল করে নেই বাবা। আয় বাবা, আমার বুকে আয়, তোকে বুকে নিয়ে আমার প্রাণ দশা আমি শীতল করে দেব। শান্তি, শান্তি, কত শান্তি। মা বাবু, আমার কত রঙিন স্বপ্ন ছিল, কিন্তু আজ সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আমি তোমাদের জন্য কিছুই করতে পারলাম না মা। তোমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। শিবের দুঃখ আমি যে আর সইতে পারছি না। আমার 3টি নয় 5টি নয়, একটি মাত্র সন্তান, তাকেও তুমি অন্ধ করে দিলে খোদা। তাকেও তুমি অন্ধ করে দিলে। খোদা, আমি 2 হাত তুলে তোমার কাছে প্রার্থনা করছি, তুমি কাজের চোখ ভালো করে দাও খোদা। নইলে আমার নিজের জীবন আমি নিজেই দিয়ে দেব খোদা। তো যে আমি আমার কাশেমের দুঃখ দেখতে পারবো না খোদা, আমি দেখতে
সত্যি বাবা, সত্যি মহাপুরুষ, আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে। হ্যাঁ মা, তোমার স্বামীর চোখ ভালো হবে। তোমার স্বামীকে মহেশ বলে নিয়ে যাও, আর দেরি করো না মা। সেখানে কত সাধু দরবেশ বসে আছে, ওদের তোমার নেক বরকতে তোমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে। রাস্তায় কোনো বিপদ হলে এই পাগল বেটাকে স্মরণ করো, আমি এসে তোমাকে পথ দেখিয়ে দিয়ে যাবো মা। বাবা, পাগল কি বলে গেল বাবা? হ্যাঁ মা, পাগল যা বলে গেল তা সব সত্যি মা, সব সত্যি। যাও, ওই পাগলের কথা মতো তোমরা মহেশ বনে চলে যাও।